ওয়াও, কি সুন্দর সাইকেল। রিঙ্কি, তুমি কি আমার সাথে খেলবে? না, গরিব ফকিনীদের সাথে খেলবে না, সাইকেল নোংরা হয়ে যাবে। চিঙ্কি, মন খারাপ করো না, আমি তোমাকে একটি সুন্দর সাইকেল বানিয়ে দিব। বন্ধুরা দেখো, বাগান থেকে কত বড় একটি বাঁশ নিয়ে এসেছি। এটি দিয়ে আজকে চিঙ্কির জন্য চমৎকার একটি সাইকেল বানাবো। কারণ চিঙ্কি আজকে তার বন্ধু রিঙ্কির সাথে সাইকেল দিয়ে একটু খেলতে চেয়েছিল, কিন্তু রিঙ্কির মা চিঙ্কিকে গরিব ফকিনী বলেছে ওর সাথে খেলা করলে নাকি সাইকেল নোংরা হয়ে যাবে। তাই আজকে আমি চিঙ্কির জন্য বাগানের সবচেয়ে দামি একটি বাঁশ দিয়ে চমৎকার একটি সাইকেল বানাবো। এমন সাইকেল রিঙ্কির মা চম্পা কখনো চোখে দেখেনি, তার অহংকার একেবারে ভেঙে যাবে। তো বন্ধুরা, তোমরা কি কখনো বাঁশের সাইকেল দেখেছো? দেখে থাকলে কমেন্ট করে জানাও। আর এই সাইকেলটি ভালো লাগলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও। এই যে বন্ধুরা দেখো, আমি বাঁশ দিয়ে কি চমৎকার একটি সাইকেল বানিয়েছি। চিঙ্কি, এই নাও, এটা তোমার জন্য, যাও বন্ধুদের সাথে খেলা করো। ওয়াও, সাইকেলটি তো খুবই সুন্দর।